হ্যালো বন্ধুরা, তোমাদেরকে ওয়েলকাম করছি একটা নতুন ভিডিওতে। দেখো এখানে কতগুলি ব্র্যান্ড নিউ কালারফুল টয় ভেহিকেল রয়েছে, যেগুলো আমি রিভিউ করে তোমাদেরকে দেখাবো গাইস। তো চলো আমরা রিভিউটা দেখাই তোমাদের। তো দেখো গাইস, আমি বাদিক থেকে এই ভেহিকেলটা নিয়ে নিলাম। দেখো একটা সিএনজি অটো রিক্সা। ওয়াও, ভেরি লাভলি লুকিং সিএনজি অটো রিক্সা। ওয়াও ওয়াও, সিএনজি অটো রিক্সা, ইয়েস। ওয়াও, দেখো তারপরে কি রয়েছে এখানে। ওয়াও গাইস, দেখো একটা সুপার বাইক। ওয়াও, সুপার স্পোর্টস বাইক। ওয়াও, অসাধারণ গাইস। দেখো বন্ধুরা, ওয়াও দেখো তারপর কি রয়েছে এখানে। ইয়েস গাইস, এক্সকাভেটর জেসিবি। ওয়াও, ভেরি লাভলি লুকিং এক্সকাভেটর জেসিবি, ইয়েস। ওয়াও, দেখো কতটা সুন্দর এক্সকাভেটর জেসিবি গাড়িটা। ওয়াও, রেখে দিচ্ছি। দেখো তারপর কি রয়েছে এখানে। ওয়াও, স্পিড বোর্ড। ওয়াও, ভেরি লাভলি লুকিং স্পিড বোর্ড। ওয়াও, তারপর রয়েছে দেখো আমার কাছে এখানে আর্মি ট্যাঙ্ক। ওয়াও, অসাধারণ লুকিং আর্মি ট্যাঙ্ক। ওয়াও, very looking lovely. Wow, nice looking army tank. দেখো তারপর কি রয়েছে এখানে। ইয়েস, ওয়াও, বুলেট ট্রেন, হোয়াইট কালার বুলেট ট্রেন গাইস। দেখো বন্ধুরা, অসাধারণ সুন্দর একটা বুলেট ট্রেন। তারপর কি রয়েছে দেখি। ওয়াও গাইস, দেখো অয়েল ক্যারিয়ার ট্রাক। ওয়াও, অয়েল ক্যারিয়ার ট্রাক। ওয়াও, দেখো কি সুন্দর লাভলি লুকিং। তারপর কি রয়েছে দেখি এখানে। ইয়েস গাইস, দেখো ওয়াও, পুলিশ কার, এসইউভি পুলিশ কার। ওয়াও ওয়াও ওয়াও, এই সাইরেন ল্যাম্প দেখো। ওয়াও, পুলিশ কার। তারপর রয়েছে দেখো এখানে কি। ইয়েস গাইস, দেখো ক্রেন ট্রাক। ওয়াও, ক্রেন ট্রাক। ওয়াও, ইয়েস ক্রেন ট্রাক, ইয়েলো কালার একটা অসাধারণ লুকিং ক্রেন ট্রাক গাইস। ইয়েস, তারপর কি রয়েছে দেখি এখানে। ওয়াও গাইস, দেখো আর্মি জিপ কার। ওয়াও, অসাধারণ একটা আর্মি জিপ কার, লাভলি লুকিং। ইয়েস, তারপর রয়েছে কি দেখো এদিকটাতে। ওয়াও, বিগ সাইজ একটা কার। ওয়াও, দেখো একটা অফরোড কার। ওয়াও, ফোর হুইলার। ওয়াও, অসাধারণ একটা কার। তারপর রয়েছে দেখো একটা ওয়াও, ইয়েলো কালারের বুলেট কার গাইস, ট্রান্সফর্মার বুলেট কার। ওয়াও, দেখো কতটা সুন্দর। ওয়াও, তারপর কি রয়েছে গাইস দেখি এখানে। ইয়েস, ওয়াও, কন্টেইনার ট্রাক। ওয়াও, কন্টেইনার ট্রাক, এইট হুইলার। দেখো 8টা চাকা রয়েছে এখানে। ইয়েস, ওয়াও, তারপর কি রয়েছে দেখি। ইয়েস গাইস, দেখো একটা আর্মি হেলিকপ্টার। ওয়াও, লাভলি লুকিং আর্মি হেলিকপ্টার। ওয়াও, অসাধারণ। তো বন্ধুরা, দেখে নিলে আমি কতগুলি কালারফুল ভেহিকেল তোমাদেরকে দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার এই ফ্রেন্ডের সাথেই থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই।